গত সিজনে এখানে একদম শিকারীদের মেলা বসেছিল, কিন্তু বর্তমানে এখানে একদম শুনশান নীরবতা পালন করতেছে। এই নীরবতার কারণ হলো যে ওই যে নৌকায় করে শিকারীরা নেট দিয়ে মাছ শিকার করে। শিকারীরা দুই পাশে নেট বসায় রাখার কারণে এখানে যারা এই বড়শি দিয়ে বসে তারা আর বসতে আগ্রহ দেখায় না। যদিও এখন মোটামুটি বৃহস্পতি শুক্রবারে আসে।